বন্ধু যাইছিস? হ্যাঁ আসলাম। কি হয়েছে, এত ফোন করছিস কি জন্য? কতবার ফোন করি, লোকের গরমে একটু সাহায্য করবি, তুই তুই এনে এসিবিসির কাজ করিস। দেখতে মুখ টুকির কি অবস্থা। আমি কি করতে পারি? একটা এসি লাগাই দে আমার ঘরে। কি সব কথা বললিস? আমার রুমটা একটু দেখতো, সাজানো গোছানো রুম, একটা এসি লাগাই দিয়ে যাবি, তুই আরামসে ঘুমাবো। অবশ্যই অবশ্যই লাগাবো। তা কি বল, কত কত রেঞ্জের মধ্যে লাগাবি তুই এই আরে ঘরে? যত লাগে তত দেবো, আমার কি আবার টাকার কম আছে নাকি? আচ্ছা, তাই নতুনটা লাগাই নে। হ্যাঁ নতুন লাগাই নে। না, অত টাকা নাই। অত টাকা নাই, আমার টাকার কম আছে। হ্যাঁ, ঠিক আছে, তা তুই বিল দিয়ে পারবি তো? কত বিল আসবে? তুই এমন বললাম আমার কাছে 5 টাকা। মাস বিলে 10,000। টাকা না? তোর ঘর ঠান্ডা মানে গিয়ে তো পুরো পৃথিবী ঠান্ডা হবে। কি করছ? কি করি মানে? বাবা তোর জবর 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 জবর। লাগাবো না একটু ভাই।